পরপর দুটো জোরালো বিস্ফোরণে কেঁপে উঠল লেবাননের রাজধানী বৈরুত। মঙ্গলবার বিকেলে বৈরুতের বন্দর এলাকায় বিস্ফোরণের এই ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে 10 কিলোমিটার দূর পর্যন্ত কম্পন অনুভূত হয়। এই ঘটনায় আহত হয়েছে প্রায় 4000 মানুষ, আর নিহতের সংখ্যাও ক্রমেই বাড়ছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় 3 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে দেশটিতে। এছাড়াও আগামী 2 সপ্তাহ লেবাননে জরুরি অবস্থা জারির ঘোষণা দেওয়া হতে পারে বলেও জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মিশেল আওন। আগুন লাগার মাধ্যমে এই বিস্ফোরণের সূত্রপাত হয়। বিস্ফোরণস্থলে বেশ কয়েকটি বহুতল ভবন ভেঙে পড়ায় ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন অনেকেই। তাদের উদ্ধারের চেষ্টা চলছে। এছাড়াও বিস্ফোরণের ধাক্কায় শহরের অনেক ভবনের জানালার কাচ ভেঙে গেছে। এদিকে বৈরুতের একটি গুদামে প্রায় 2750 টন অ্যামোনিয়াম নাইট্রেট মজুদ ছিল এবং সেখান থেকেই বিস্ফোরণ হয়েছে বলে প্রতিরক্ষা কাউন্সিলের বৈঠকে জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট মিশেল আওন। তবে প্রায় 6 বছর যাবৎ কোনো ধরনের সুরক্ষা ব্যবস্থা ছাড়াই এত পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট গুদামে থাকার বিষয়টি অগ্রহণযোগ্য বলেও মন্তব্য করেছেন তিনি। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। ঘটনার জন্য দায়ীদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে বলেও জানিয়েছে দেশটির সুপ্রিম ডিফেন্স কাউন্সিল। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে লেবাননের ঘটনায় দুঃখ প্রকাশ করে সহযোগিতার আশ্বাস দেওয়ার পাশাপাশি এই বিস্ফোরণকে ভয়াবহ হামলা হিসেবে উল্লেখ করেছেন। বানৌজা বিজয় বিস্ফোরণের সময় বাংলাদেশ নৌবাহিনীর এই জাহাজটি ছিল বৈরুত বন্দরের কাছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বৈরুতে মঙ্গলবারের বিশাল বিস্ফোরণে বন্দরের কাছে থাকা বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয় এবং জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের মেরিটাইম টাস্কফোর্সের অধীনে নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বিজয়ের 21 জন সদস্য আহত হয়েছে। যেখানে বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণ সিপোর্টে আমাদের নেভির একটি শিপ যেটি ইউনিফিলে কর্মরত ডিপ্লয়েড ছিল এবং বিস্ফোরণ স্থল থেকে এটার দূরত্ব ছিল প্রায় 200 গজ। অফিসার এবং সেইলার আনুমানিক প্রায় 18 জনের মতো বিভিন্ন ধরনের ইনজুরি হয়েছে। এর মধ্যে 2 জনের অবস্থা বেশ খারাপ ছিল, 2 জনের হেড ইনজুরি ছিল। আমি আমার অফিসার দিয়ে 2 জনকে আমেরিকান হসপিটালে পাঠাই। শান্তিরক্ষা মিশন ইউনিফিলের সার্বিক তত্ত্বাবধানে আহত নৌ সদস্যদের চিকিৎসা চলমান রয়েছে। এই দুর্ঘটনায় নৌবাহিনী জাহাজ বিজয়ের বিস্তারিত ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। বৈরুতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা জানিয়েছেন, বিস্ফোরণে অন্তত 3 জন বাংলাদেশি নিহত হয়েছেন। লেবাননে বাংলাদেশে প্রায় 1,50,000 লোক বিভিন্ন শ্রেণীর পেশায় কর্মরত আছেন। 80 জন লোক ইনজুর্ড হয়েছে। ইনজুরির মধ্যে 8 জন এখন রফিকহারি হসপিটাল অ্যাডমিট অবস্থায় আছেন। এমবাসির তরফ থেকে আমরা তাদের চিকিৎসা যাতে ভালো হয় সে ব্যাপারে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি এবং তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করছি।